আসসালামু আলাইকুম। আজকে কাঁকরোল ভাজি করব। এই যে কাঁকরোলের জন্য আম্মু কাঁকরোল কেটে নিয়ে, এই যে আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। কি সুন্দর লাগছে দেখতে, সবুজ সবুজ তরকারি। তেল, এই যে এখানে তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। কাঁকরোল ভাজির জন্য পেঁয়াজ, আর এখানে হচ্ছে কাঁচামরিচ কেটে রেখেছে আম্মু। পেঁয়াজগুলো কাটা আছে, মরিচগুলো দিয়ে দেবো। এই যে হালকা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি কাঁকরোলগুলো অ্যাড করে দেবো। আম্মু কাঁকরোল কেটে রেখেছিল যে দিয়ে দিচ্ছে। হলুদ দেওয়া হলো, লবণ দিয়ে দেওয়া। এগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব।